Hey guys, what's up and good morning. Welcome back to my channel. I hope you all are doing well. আজকে দিদির বাড়ি যাবো, অনেক দিন দিদির বাড়ি যাইনি অ্যান্ড বাইরে ওয়েদারটাও খুব একটা মানে ভালো না, মানে ওয়েদারটা তো ইজ লাইক ইটস মাই ফেভারিট ওয়েদার, বাট আমাকে বেরোতে হবে। তো প্রে করছি যাতে বৃষ্টিটা না আসে, আমি চলে যাওয়ার পর যেন যত ইচ্ছা বৃষ্টি হয়, বাট মনে হয় না যে আমার পরে আছে বলে আজকে, বিকজ বাইরে ভীষণ মেঘ করেছে। তো মনে হচ্ছে না আমি বেরোতে পারবো বলে এখনই। এমনিতেও আমার কাজ আছে কিছু, বাবার জন্য লাঞ্চ করে দেন বেরোবো। তো দেখা যাক, আই হোপ কি ততক্ষণে বৃষ্টি হয়ে যাক বা তারপরে বৃষ্টি আসবে। এমনিতেও যেতে যেতে আমার 1.5 ঘন্টা তো লাগবেই। And it's raining. মানে রোদ উঠছে আর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো হোপফুলি এখন রোদ উঠেছে, আই হোপ কি এরকমই থাকুক এখন ওয়েদারটা যতক্ষণ আমি বেরোচ্ছি। আমার রান্নাও হয়ে গেছে, বাবার লাঞ্চ বানানো রেডি, এখন জাস্ট রেডি হবো আর বেরোবো। সো আই এম রেডি ফর দ্য ডে, লেটস গো।
তো এসেই ফ্রেশ হয়ে লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে আছে ভাত, ডাল, আলুর চিপস, এগ কারি আর আলু ভাজা। আর এখন কিছু একটা দেখবো। আমি এসে লাঞ্চ করেছি, ফ্রেশ হয়ে লাঞ্চ করেছি, দেন ঘুমিয়ে পড়েছি। মানে পঞ্চায়েত দেখছিলাম, পঞ্চায়েত দেখতে দেখতে সেকেন্ড এপিসোডটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। বিকজ এত মাথা যন্ত্রণা করছিল, ঘুম থেকে উঠেও মাথাটা এত যন্ত্রণা করছে। দেন ভাবলাম যে না, একটু ছাদে ঘুরে আসি। তো এত সুন্দর ওয়েদারটা আর আকাশটা তো সুন্দর লাগছে, মানে দেখাচ্ছি আর একবার। জাস্ট লুক অ্যাট দ্য স্কাই গাইজ, কি সুন্দর লাগছে। I am like totally obsessed with the sky. I love মানে আমি ঘন্টার পর ঘন্টা আকাশের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারবো। জাস্ট লুক অ্যাট দ্য স্কাই। আমি ভিডিও বানাচ্ছি আর তখন থেকে ইনি একদম মানে দম দিয়ে এসেছেন বোধ হয়। কা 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 করেই যাচ্ছে। আমি না আকাশের পিকচার তুলতে খুব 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 ভালোবাসি। সো আমি আজকে অনেকগুলো পিকচার তুলে নিয়েছি। লাইক আকাশটা এত সুন্দর লাগছে, আমি অনেকগুলো পিকচার তুলে নিয়েছি। তো ভিডিওটার শেষে আমি কয়েকটা পিকচার অ্যাড করে দেবো, সো তোমরা দেখো। অ্যান্ড ইফ ইউ আর অলসো অবসেসড উইথ দ্য স্কাই, লেট মি নো ইন দ্য কমেন্ট বক্স। আজকে এত বৃষ্টি হয়েছে, লাইক মানে মনে হচ্ছিলো ওয়েদারেরই মুড সুইংস হচ্ছে। একবার এত ঝমঝম করে বৃষ্টি আসছে, আবার কিছুক্ষণ পর রোদ উঠে যাচ্ছে। বাট ঠিক আছে, আমি ভাবছিলাম যে আসবো কি আসবো না, অনেক ভেবে চিন্তা না, টাইম পাবো না পুরো সপ্তাহে। আজকে শনিবারটা রবিবারটা ছুটি পেয়েছি, তো ঠিক আছে চলো চলে যাতে হ্যাঁ, একটু না ভিজেই যাবো। বাট ভিজে যায়নি, ভালো মতো এসে গেছি। চলো একটু চা খাওয়া যাক, আমার এখনও ঘুম কাটছে না। ভিডিও স্টার্ট করি, তিনি এখন ছুটি দেখাচ্ছে। সো নাও ইটস ডিনার টাইম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সো সবাই খুব ভালো থেকো, স্টে হ্যাপি, স্টে হেলদি, অ্যান্ড ডোন্ট ফরগেট টু লাভ ইউর সেলফ, অ্যান্ড ডোন্ট ফরগেট টু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। বাই, গুড নাইট।